নমস্কার। আজকে এই যে এত মানুষ এসেছেন এরকম একটা আসরে, তারা অনেক কাজ ফেলে এসেছেন, বাইরের অনেক বিনোদনের আহ্বান ফেলে এসেছেন যা বাড়িতে বসেই করা যায়। আমি প্রথমে তাদের সকলকে আমার কৃতজ্ঞতা জানাই। এখানে যারা আছেন তাদের সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। এখানে অনেক গুরুজনরা রয়েছেন, তাদের আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আমার অনেক পুরনো বন্ধুর মুখ দেখতে পাচ্ছি এখানে, তাদেরও আমার প্রীতি শুভেচ্ছা। আজকের আসরটা যেহেতু একটু অন্যরকম, তাই সচরাচর যেসব কবিতা, যে ধরনের আবৃত্তি আমি পরিবেশন করে থাকি অন্যান্য আসরে, আজকে ভেবেছি যে সেরকম কিছু করব না, বরং যা অন্য কোথাও বলার সুযোগ পাই না তেমন কিছু আজ বলি। সেগুলো হয়তো খুব বিনোদনমূলক নয়, কিন্তু এইরকম আসর ছাড়া তো সেগুলো করতেও পারবো না। আমার সমস্ত অনুষ্ঠানটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। একটাকে বলছি হ্রস্ব, আর একটাকে বলছি দীর্ঘ। আমার প্রথম অংশটা এইরকম ছোট ছোট কবিতার সমাহার, আর দ্বিতীয় অংশে একটি দীর্ঘ কবিতা আছে। আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি সামনে কবিকে পেয়েছি, কল্লোল বন্দ্যোপাধ্যায়ের একটি দীর্ঘ কবিতা। কবিতার নাম হলো এখনো যেটুকু বাংলা। তার আগে একটু বলি, আমি ছেলেবেলা থেকে প্রকৃতির মধ্যেই মানুষ হয়েছি। আমাদের বাড়ির চারপাশে একটা বিশাল বাগান ছিল, নিজেদেরই সেই জমির ভেতরে, প্রায় বিঘেখানেক জমি। একটা পুকুর ছিল। আমার যখন 2.5-3 বছর বয়স, তখন থেকেই আমি ওই বাগান, জঙ্গল, পুকুর, গাছপালা এর মধ্যে ঘুরে ঘুরে বেড়াতাম। কত রকমারি গাছ, কত পাখি, কত রকমের প্রাণী। আমি বাড়িতে একটাই ছোট ছেলে ছিলাম, আমার এদের সঙ্গেই সব বন্ধুত্ব ছিল। আর যে পরিবেশে আমি মানুষ হয়েছি তখন সেটা গ্রামই, কাঁচা রাস্তা, বাঁশঝাড়, পুকুর। রাস্তায় বেরোতে সন্ধ্যের পর ভয় পেত। এগুলো আমার চিরকালই খুব প্রিয় ছিল, কিন্তু আস্তে আস্তে আমার চোখের সামনে সব মুছে গেল। এখনও আমি জঙ্গলেই বাস করি, কিন্তু সেটা কংক্রিটের জঙ্গল, প্রাণ হাঁপিয়ে আসে। কল্লোলের এই কবিতাটা যখন আমি হাতে পাই, আমি খুব একাত্মতা অনুভব করেছিলাম এই কবিতার সঙ্গে। ইচ্ছে ছিল কখনো এটাকে গলায় তুলে আনবার, কিন্তু এই কবিতার ভেতরে তো কোনো গল্প নেই, কোনো নাটক নেই, যে কোনো আসরে একে করা খুব মুশকিল হয়। কিন্তু আমার প্রাণের কথা তো আছে, তাই আজকের সন্ধ্যায় এটি শোনানোর উদ্যোগ নিয়েছি। জানি না আমি কতটা পারবো, কবির সামনে আবার করতে খুব ভয় করে। তো আমি শোনাতে শুরু করছি। এখানে প্রকৃতি আছে, আমার দেখা ছেলেবেলা থেকে জানা সেই সব পশু পাখি প্রাণী এরা আছে, আর আছে সকাল, দুপুর, সন্ধে, রাত। এ সব কিছুই কতটা আনা যায় গলায় আমি চেষ্টা করব। শোলার ভেলাটি বেয়ে কাক ভোরে খেয়ে দেয় বাংলার জেলে। দারিদ্র আড়াল করে ভাপ ওঠে মাঘের পুকুরে। হলদি গাছের ডালে শঙ্খচিলের শেষ বংশধর বসে সারা রাত কুয়াশায় ভিজে ভিজে হাঁপসে গিয়েছে তার ডানা। তোমরা তখন ধীর ঘুমের অতলে। কালো জল ধার ঘেঁষে ঘনবদ্ধ বর্মার ঝোপ। দলঘাস কেঁপে ওঠে নেউলের লেজের ছোঁয়ায়। দারিদ্র সীমার নিচে চোখ খোলে বাংলার গ্রাম। জিরেন কাঠের রস টুপটাপ জমা হয় জীবনের ভাঁড়ে। বাঁশবনে শিয়ালের মতো সর্বভূ খিদে নিয়ে জেগেছিল রাত। আমি শুধু
ভোরের মাজারে দুটো ফুল রেখে যাব। আরো দূর মুচকুন্দ গাছের আগায় পা রেখেছে উষার অশ্বিনী। মাছি গোলাপের দল ঝরে আছে কাঁকরের বুকে। ঘেটো রুই লুকিয়ে রানার পাশে, পিঠের পাখনা জেগে আছে। লম্বা ঠ্যাঙে পগার পেরিয়ে গেল ডাহুক মিথুন। নদীর ওপার থেকে জুট মিলে ভোঁ দিলেই ভোরের মেয়াদ শেষ হবে। গেছো গেঁড়ি, ভোরবেলা কেটে গেছে বাঁধাকপি গাছটির আগা। বাংলার জলাশয়ে করে আছে চুপ চিতি কাঁকড়ার দল, আপেল শামুক। বিতান, তুই আজ একটু আড়াল করে রাখ বনকলমির লতা আর সবুজ মাখাল লতা দিয়ে আমার বুকের যত পথ। সেন চক্ষু প্রমোটার ঘোরে বাংলার গাছেদের নরম বাকল ছাল শিউরিয়ে ওঠে। আজ বড় অনুতাপ হয়, আমিও ভেঙেছি কত ডাল। মানুষের ঘর বাড়ি গ্রাস করে বাংলার মায়ার বাগান। আমি শুধু সবুজাভ বনপথে দেখি কত না নরম সাদা ফুল ভয়ে ভয়ে কাঠ হয়ে আছে। দরজাটি খোলা আছে আধা। অনেক ঘুমের ভেতর এই দৃশ্য জাগরুক থাকে। সাদা বুক ধূসর ডানায় ঢেকে জেগে আছে যেন নিশাবক। এখনো যেটুকু বাংলা অবশিষ্ট আছে আমি তাকে চোখে চোখে রাখি। যেটুকু ভগ্ন দৃশ্য ছিটে ফোঁটা আজও বেঁচে আছে। রক্তচক্ষু কৃষকের ঘরে শস্য নষ্টকারী ইঁদুরের মতো ফলন্ত লাউয়ের ডগা কেটে নিয়ে পালিয়েছে স্ত্রীও। রাত ভিতে ভয় পেয়ে সন্ত্রস্ত গন্ধ গোকুলেরা পায়েসের গন্ধ ফেলে যায়। মান গাছ ঢলে আছে, গোড়াগুলি খোঁড়া। রুমঝুম কাঁটার নুপুরে 3 জন এসেছিল তারা। আঁকড় ফুলের গন্ধ আঁকাড়া বাতাসে। জোনাকিরা কাকজাম গাছে রাতের ক্যালিডোস্কোপে ভাঙে চড়ে সোনালি নকশায়। নরম মানের কন্দ কুরে কুরে গর্তে ঢুকে কতদিন বাঁচাবে জীবন। কোনোদিন পেঁয়াজ রসুন মাংস রান্নার গন্ধ কেড়ে নেবে মন। ডেকে ওঠে ফেরু পাল, রাতের প্রহর ঘড়ি, শব্দের ঢেউ। ঝিঁট চাল পর চাল, বাংলার ঘুঁটের দেওয়াল। শাকিলা বিবির পটে দেখে নেবে কেউ। ধান রোয়া হয় না কো আর, কংক্রিটে ভরে গেছে খোপ খোপ আলের পাঁচিল। কাশঝাড় কাসুন্দের ঝোপে ঢাকা বাংলার গ্রামে ইদানিং বেড়ে গেছে চিল। বন লটকান ডালে একা একা বেতাঁচড়া সাপ। বাপ পিতে মোর ভিটে তারও চাঁটি হলো বলে। মেঠো পথ, মোরামের পলেস্তারা মাখা। এক বুক আকাশকে নিয়ে যে দিঘি রয়েছে এক টেরে, জলে ভেসে গেছে তারও আঁখি। দূরের আকাশ আরো আরো নীল করে দিতে ঝলসালো টাকশোনা পাখি। পশ্চিমা রোদ্দুর লেগে তেতে আছে গাল। বুড়ো দেবদারু বনে ফিসফাস পড়ন্ত বেলায়। মাটি খোঁটে, পাতা উল্টিয়ে গিলে ফেলে কীড়া কমলা বুকের দামা পাখি। পুকুরের সরপড়া লাল মোটা জলে মুখ দেখে 3 চোখো মাছ
আকাশের ছিন্ন প্রতিভাসে, খটাসের গায়ের মতো বিকেলের আলো ছড়িয়ে পড়েছে দূর খেসারির ক্ষেতে। ধুলো রং ছাতারেরা ফোলানো পালক নিয়ে পড়ে আছে ভুঁয়ে। খয়েরি কিন্নর দল নির্বিকার শুয়ে আছে খেজুরের বীজ ভরা শিয়ালের গুয়ে। আগুনের ঝাঁঝ কমে এলো, কালো তমালের ডালে খটাসের হাই ওঠে, আড়মোড়া ভাঙে। বাতাসি পাখির ঝাঁক চক্রাকারে উড়ে উড়ে মশা খায় তালের শিয়ারে। আমড়া পাকার গন্ধে সন্ধে নামে বাংলার গ্রামে। ঝিমিয়ে গিয়েছে ঘন আশফল ডালে সিঁদুরে মাথার ছোট বসন্ত গৌরী। আমাকে ডেকেছে সেই ভরন্ত গৌরী। আর এতদিন বাদে চোখ তার কি করে নয়ন হয়ে গেল, আমি তাই আবিষ্কার করি। ফুরিয়ে এসেছে দিন শিম বেগুনের। ডালাটির এক কোণে প্রৌঢ় ডাঁটার স্তূপ পড়ে আছে। তামাটে পাতায় ছেয়ে আসন্ন বনানি ঝিরি ঝিরি ডেকেছে মাতন। বিবি কুমড়োর মতো হলুদ চাঁদের ঢেলা আকাশ লুফেছে অবহেলে। পাঁজরের নিচে সব শূন্য করে দেওয়া এ মধু দাক্ষিণ্য শুধু বাংলা জেনেছে। আর যদি না লিখি তবে কে তোমাকে লিখবে বাংলায়? এমন করে দেখেছে কে সারা দুপুর ধরে আবডালে আড়ালে? আম গাছের শিরডগাল থেকে ঝরে ঝরে পড়ছে পলাশ রঙের পরগাছা ফুল। গাবের ঝোপে কুবু পাখির বাদামি ডানার নিচে একজোড়া বাচ্চার অন্তহীন হাঁ। গ্রামের নয়নের মতো যে নীল দিঘিটি, ধারে ধারে অক্ষিপল্লবের মতো কাশবন। শুধু দু একটা কালো হলুদ ভীমরুল ভোঁ করে স্মৃতি ফুঁড়ে বেরিয়ে এসে হারিয়ে যাচ্ছে তোমার ছিটছিট জংলা শাড়ির ভেতর। শ্যাওলা ধরা কাঁকড়ের ছাদ আকাশের প্রায় কাছাকাছি। সাদা পায়রার ঝাঁক নেমে আসে টুকটুকে লাল পায়ে দুপুর মাড়ায়। ঘুম আবার এসে এলোমেলো করে দেয় চেতন প্রহর। কানা নদীটির মতো সেঁধিয়েছে আলুথালু খড়ির জঙ্গলে। চিংড়ি মাছের ভেড়ি, নাইলন জালের আড়াল, স্থির চক্ষু হানাদার চিল। আশেপাশে বেলে মাটি, সবুজের ডোরাকাটা কচি তরমুজ। এ সময়ে ভূতেদের ঢিল হৃদয়ের কিনারার কাছাকাছি পড়ে। নীলিমায় ছায়া নেই কোনো। হালি ধান খেতে মই দিয়ে ফিরে গেছে নিম্নচাপের সেই গোয়ার বাতাস। আকাশে পুজোর গন্ধ, তবু কোথা কাশ ফুটে নেই। শিউলিরা কাদা মেখে পড়ে আছে পথের দুধারে। মৌমাছি মধু খোঁজে মোদকের ঘরে। যদি নয়াঞ্জলির স্বচ্ছ জলে চোখ রাখো, চালতা ডালের ফাঁকে এক টুকরো আলো খোলসের লালে নীলে চিত্রিত শরীর ভাষায়। নয়াঞ্জলির জলে পচে ওঠে পাট, ভিজে প্যাঁকাটির গন্ধ। ঠাকুর দোমেটে হয়। আমরাও নেমে পড়ি প্রতীক্ষা প্রান্তরে। তেওরা কড়াই ছিঁড়ি হেঁটে যাই দিগন্তের দিকে।
মটরশুটির খেতে যেই হাত পড়ে, চাষিদের তাড়া খেয়ে দৌড় দৌড়। ডগডগে আলু গাছে হাওয়া এসে লুটোপুটি খায়। পানের বরজ ফেলে ভাঙা মন্দির বটের ঝুড়ির পাশে, বয়স সন্ধির মতো অজানা অচেনা জেগে ওঠে অন্য কোন গ্রামের সীমানা। বাঁশবন, এক ধারে নিচু ঘরে বাতাস ঢোকে না। মাঝরাতে ইঁদুরেরা নেমে এলে কুলুঙ্গির অন্ধকারে চকচকে লাল চোখ, ধবধবে ভাত, ছেঁড়া রুটি, গৃহস্থের এঁটো কাঁটা খোঁজে। সাদা ছুঁচো মাছের কানকো টেনে নর্দমায় ঢোকে। ধাতুপাত্র উল্টালে শব্দে জেগে ওঠে নিথর আবাস। সত্যি, তবু চলভাসে চাপা স্বরে দু একটি বাংলা শোনা যায়। সেই মাটি, সেই জল, তবু যেন বাংলাটি নেই বাংলায়। প্রযুক্তি চাদরে চাপা বিবর্ণ দুর্বায় একটি দুর্বল হাত বর্ণমালা খোঁজে। গলানোর উপর ফোঁটা ভোরের পাতায়। বনের দেওয়াল আরো দূরে সরে যায়। বন কেটে গ্রামে গ্রামে কাল কেতু নগর বসায়। কানে মোবাইল গোঁজা, বাইকের পিঠে মহাবীর ভ্রমে দেশময়। এখনো যেটুকু বাংলা অবশিষ্ট আছে, এখনো যেটুকু প্রাণ, যতটুকু জলের জীবন, যতটুকু গাছ ছায়াময়, নিঃসঙ্গ কলম হাতে কবি কেঁপে যায়। কেবল টিভির তারে শঙ্খ লাগে সাপের মতন, তাদের পিছল ছায়া কাঁপে জ্যোৎস্নায়। ও শ্যাম মুখের পানে চেয়ে তাদেরও কি হৃদয় ছলকায়? এখানে শেষ হলো কল্লোল বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ কবিতাটি। আমার অনুষ্ঠান এখানে শেষ হলো। আপনাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা আবার জানাই। ভালো থাকবেন সবাই। আবার কখনো আমরা মিলব এরকম একটি আসরে।